ফুল গাছ চর্চা হচ্ছে। দাও ফুল গাছে বীজ দাও। এটা কি ফুল গাছ? গোলাপ ফুল গাছ? এটা কি ফুল গাছ? এটার নাম তুমি জানো? এটা হলুদ ফুল। এটা কি ফুল গাছ? শ্বেতপদ্ম? এটা শ্বেতপদ্ম? দাও বীজ দাও, বীজ দাও। গোলাপ ফুল গাছে সবে পাতা ধরেছে, ঠিক আছে? এসে গেছে, বীজ দাও। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, ঠিক আছে। এটা জবা ফুল গাছে কুঁড়ি আসছে সবে, দাও। এবার এটা দাও, এটা একটা গাছ, সবে কুঁড়ি আসছে, বীজ দিয়ে দাও। সবে আসছে কুঁড়ি। চায়না জবা, এখনো কুঁড়ি আসেনি, কুঁড়ি এখন আসেনি। বীজ দিচ্ছ? ঠিক আছে, জল দাও, সাদা ফুলটায় দাও। এটা বেদানা গাছে জল দেওয়া হচ্ছে, বীজ দেওয়া হচ্ছে। অপরাজিতা দাও, আর এই লাল ফুলটায় দাও, বীজ দাও। জুঁই ফুল দাও, জুঁই ফুল। ধুত্র ফুলটা দাও, ধুত্র ফুল, ধুত্র ফুল দাও। বটসত্ত্ব দাও। এটা বেল ফুলটা দাও। চাঁপা ফুলটা দাও, ফুল ফোটেনি, বর্ষায় নষ্ট হয়ে গেছে। এই ফুল গাছটায় দাও, এর নামটা মনে নেই এখন, সবে কুঁড়ি আসছে। এই জবাটা দাও, চায়না জবা, চায়না জবা দাও। অ্যালোভেরা, চাগাতে পারছো না? ঠিক আছে, আমি ঠিক করে দিচ্ছি। এটা কমলা লেবু, এখন ছোট। এটা কি ফুল? লেবু। আচ্ছা, ওই যেটা, এটা লিচু, এটা জামরুল। এটা কি, এটা কি ফুল? এটা হচ্ছে, এটা ফলসা, বেল, এটা জামরুল, এটা একটা ফুল, এখনো কাঁঠাল ধরে আছে। এটা শিউলি। এবার চলে এসো, এবার চলে এসো, আবার একটু পরে। খুব পরিশ্রম। পদ্ম, এটা মাটিতে শ্বেত পদ্ম, বড় হয়ে গেছে গাছটা। বেদানা, সবে ফুল এসছে। এটা জবা, বেল। ওকে, টাটা, ওকে।